আপনি কে আন্টি? কে আপনি? ঠিক চিনতে পারলাম না। পিঙ্কু, আমি তোর বাবার বন্ধু। ছি, কি বাজে বাড়িতে থাকে দীপু। এই ঝোপড়ি আর এই ভাঙা ছাদ। হ্যাঁ, কে জানে এই আন্টি এখানে কি করতে এসেছে। বাহ, আজকে সস্তায় মুরগির ঠ্যাং পেয়ে গেলাম। মা, মনে হয় ওই মেয়েটা এরই গার্লফ্রেন্ড। হ্যাঁ রে, আমারও মনে হচ্ছে। কে জানে কেমন লোক বউ যেতে না যেতে আবার নতুন বিয়ে করতে চায়। চল এই আন্টিকে কিছু খাবার খেতে দি। এই নাও আন্টি, এই ফলটা খাও। এই গরিব আমাকে কে দিচ্ছে? সরে যা আমার সামনে থেকে। ছি, কি বাজে আন্টি, আমি চলে যাচ্ছি এখান থেকে। এই পিঙ্কু, কোথায় যাচ্ছিস? দাঁড়া। ও, তাহলে তুই এই বাড়িতে থাকিস? তো কি হয়েছে? আমি জানতাম না তুই এত গরিব, তাহলে কথাই বলতাম না। আমি যাচ্ছি এখান থেকে। যা যা, আমিও জানতাম না তুই এত অহংকারী। কে জানে ওই আন্টি কে? মনে হয় ওই আন্টি বাবার গার্লফ্রেন্ড। বাবা কি বাজে, মা যেতে না যেতে বাবা নতুন বিয়ে করার কথা ভাবছে। পিঙ্কু, তুই এখানে কি করছিস? পিঙ্কু, আমাকে ক্ষমা করে দে। ওই মেয়েটা আমার বন্ধু, আমার সাথে দেখা করতে এসেছিল, কিন্তু আজ থেকে ও আমার বন্ধু নয়, কারণ ওই মেয়েটা খুব বাজে। চল ঘর যাই। যাবি না তো? কথা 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 কথা। ইয়ে